নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরকন্যা একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 5টা বাজে। আজকে একটু আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি, তার কারণ অনেক দিন ধরে গ্যারেজে যে এই জিনিসপত্রগুলো জড়ো হয়েছে, যেগুলো আমরা এবার রিসাইকেল করে দেবো ভাবছি, সেগুলি আজ সিটি থেকে নিয়ে যাবার দিন পেয়েছি। আমাদের দেশে যেমন গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা সাধারণ মানুষের সুযোগ সুবিধার দিকে খেয়াল রাখে, এদেশের সেই ব্যবস্থাটির নাম হলো সিটি। তো সিটি থেকে একটি এদের সুবিধা আছে যে বছরে একবার এরা ক্লিন আপ ডেট দেয়। মানে আপনার বাড়িতে ধরুন যা যা রিসাইকেলের জিনিসপত্র আছে এবং জমতে জমতে সেটি অনেকটা হয়ে গেছে, আপনি কোথায় রিসাইকেল করবেন সেটাকে বুঝতে পারছেন না, তখন আপনি ওনাদেরকে ফোন করলে বছরে একবার ফ্রিতে ওনারা এগুলো নিয়ে যান। যেমন আমাদের এই ভ্যাকুম ক্লিনারটা, যেটা মানিক এখন ব্যাগে ভরছে, এটা আর খুব একটা ভালো কাজ করছে না, তো ওই জন্য এটা আমরা রিসাইকেলে ফেলে দেবো। এটাকে ট্র্যাশে ফেলতে পারা যাবে না, এটাকে রিসাইকেলে ফেলতে হবে। আপনারা তো জানেনই যে এদেশে কোনো জিনিস ডাম্প করে ফেলতে গেলে তাকে পয়সা দিয়ে ফেলতে হয়, কিন্তু বছরে এটি একবার ফ্রিতে পাওয়া যায়। আর বছরে অন্য সময় যদি আপনি ওনাদের ডাকেন তাহলে $150 কি $200 এরকম চার্জ করেন, মানে প্রায় 10-15 হাজার টাকা। নির্ভর করে আপনি কত বড় কন্টেনারের জন্য অনুরোধ করছেন তার উপর। এখনও সকালের আলো ফোটেনি, গাড়িটাকে বার করে দেওয়া হয়েছে। কি অপূর্ব সুন্দর সকালটা লাগছে দেখুন। অল্প অল্প পাখিরাও ডাকতে শুরু করেছে। আর এই যে জিনিসপত্রগুলো এখানে সব জড়ো করে রেখেছি, কারণ ওনাদের খুব সকাল সকালই আসার কথা। একবার যদি গাড়ি এসে ফিরে যায় তাহলে আর ওনারা নিয়ে যাবেন না। আর এই যে রামকৃষ্ণ উঠে পড়েছে, কারণ মা কিংবা বাবা কাউকে একজন দরকার হয় ওর পাশে শুয়ে থাকার জন্য। দুজনেই উঠে পড়লে ও উঠে পড়বে। মোটামুটি অনেক জিনিসই বার করে ফেলা হয়েছে। একটা টেবিল ফ্যান, একটা খাট, একটা কার্পেট, একটা জিমের সাইকেল। ইন্ডিয়া থেকে এই যে অ্যাটাচিটা এবার এনেছিলাম, এটা ট্রান্সপোর্টে নষ্ট হয়ে গেছিলো, এই অ্যাটাচিটাও বার করে দেওয়া হয়েছে। একটা ভ্যাকুম ক্লিনার, একটা চেয়ার, প্রচুর জিনিসপত্রই খালি হয়ে গেছে। একটি বড় আইটেম আর ছোট বড় মিলিয়ে প্রায় 250 কেজি মতো জিনিস ওনারা আজকে নিয়ে যাবেন। তবে কোনো জিনিসই রাস্তার উপর ডাঁই করা চলবে না, প্রতিটিকে খুব ভালো করে প্লাস্টিক ব্যাগের মধ্যে করে রাখতে হবে এখানে। বাচ্চারা যখন ছোট ছিল একটা রড আয়রনের সিঙ্গেল খাট কেনা হয়েছিল, কিন্তু এখন তো আপনারা জানেনই যে কদিন আগে কস্কো থেকে একটা নতুন খাট কেনা হলো, তো ওই খাটটাকেও ওই জন্য বার করে দিয়েছি। চলুন, মোটামুটি সব বার করা হয়ে গেছে। আমি এবার বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর জন্য তৈরি করতে থাকি। মানিকও এবার অফিসের কাজে বসবে। ওনারা আমাদের বলেছিলেন রাতেই বার করে দিতে, কারণ গাড়ি নাকি ভোর 4-5টার সময় আসে। তো আমরা রাতে আর বার করতে পারিনি, কারণ মানিক সময় করতে পারেনি। আর এত জিনিসপত্র তো আমি একাও পারছি না বার করতে, তো ওই জন্য একদম ভোরবেলা উঠে দুজনে খালি করে ফেললাম। একটু ক্যামেরাতে দেখেও নিয়েছিলাম যে সকালবেলা গাড়ি ফেরত গেছে কি না, তো দেখলাম না, কোনো গাড়ি আসেনি, তো শান্তি। সকাল এখন 6:30 মতো বাজে, আর কি কাণ্ড দেখুন, ঝিরঝির করে শুরু হয়ে গেল বৃষ্টি। সকালে আমাদের চা খাওয়া সব হয়ে গেছে। মেহা উঠে পড়েছে, 2 ভাই বোন এবার ব্রাশে গেছে। বাচ্চাদের এবার আমি একটু দুধ কর্নফ্লেক্স দেবো, আর দুপুরে ওরা যেটা লাঞ্চ নিয়ে যাবে সেই লাঞ্চ বক্সটা এবার রেডি করবো। ও দাঁড়ানোই দেখুন, গাড়িটা এলো মনে হচ্ছে। নিয়ে চলে গেছে শান্তি। যা ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, জিনিসগুলো তো সব ভিজে গেছে। ভাবছিলাম যদি না নিয়ে যায় আজকে, তখন এই ভিজে জিনিসগুলো কী করে আবার গ্যারেজে ঢোকাবো। বাচ্চাদেরকে আজকে স্কুলের টিফিনে একটু পিৎজা দিয়ে দেবো। কস্কো থেকে ফ্রোজেন পিৎজার বক্স নিয়ে আসা হয়, একটা বক্সে 4টে করে থাকে। এগুলো শুধুমাত্র চিজ পিৎজা। আমি তাই বেক করার আগে ওপর থেকে একটু করে সবজি যোগ করে দিচ্ছি। একটু করে গোল গোল করে অলিভ কেটে রেখেছি, অলিভগুলো দিয়ে দিয়েছি, অল্প একটু পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম। 380 ডিগ্রি ফারেনহাইটে 15 মিনিটের জন্য বেক করব। ব্যাস হয়ে গেছে। এখন একটা স্লাইস করে ওদেরকে দিতে হবে, আর বাকি যেটুকু থাকবে সেটুকু স্কুলের জন্য দিয়ে দেবো।
রামাকে একটা টুকরোই দেবো, আর সঙ্গে অল্প ফলমূল থাকবে তো হয়ে যাবে। দাঁড়ান, দু ভাই বোনকে এখন একটা টুকরো করে দিয়ে দিই, নাহলে স্কুলে গিয়ে আর পড়ায় মন বসাতে পারবে না। চলুন, বেরিয়ে পড়েছি বাচ্চাদের স্কুলে দিতে যাওয়ার জন্য। বৃষ্টি পড়ছে তো, ওই জন্য আজকে রাস্তায় একটু গাড়িটা বেশি থাকবে, কেউই তার পুচকেকে ভেজাতে চাইবে না। কিন্তু যেদিন বৃষ্টি থাকে না সেদিনকে দেখি বহু বাচ্চারাই হেঁটে হেঁটে স্কুলে যায়, কারণ আপনারা তো জানেনই যে এখানে স্কুল হয় খুব কাছাকাছি বাড়ির। এদেশের প্রায় প্রতিটি বাচ্চাই তার বাড়ি থেকে সব থেকে যেটি কাছে স্কুল সেই স্কুলেই তারা একমাত্র পড়ার সুযোগ পায়, দূরের স্কুলে চাইলেও তারা যেতে পারে না। চলুন, আমিও ড্রপ করে দিয়েছি বাচ্চাদের, এবার বাড়ি যাই, বাড়িকে এক কাপ গরম গরম এবার চা খেতে হবে। এই সপ্তাহে আমার এই ওভেনের ফয়েলটা চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম রান্না বসানোর আগে এই ফয়েলটাকে আগে চেঞ্জ করে নিই। রান্না বসিয়ে দিলেই তো এইগুলো আবার বড় গরম হয়ে যায়, তখন আবার সেই ঠান্ডা হতে হতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই এটাকে ঝপাঝপ ভাবলাম 5 মিনিটের মধ্যে চেঞ্জ করে দিই, তারপরে রান্না বসাবো দুপুরের। আজকে যখন ঝিমঝিম করে একটু বৃষ্টিই পড়ছে, আজকে একটু ভাবছি খিচুড়ি বসিয়ে দেবো। অনেকগুলো সোয়াবিনও আছে দেখছি, একটু মুসুর ডাল দিয়ে সোয়াবিন দিয়ে একটু খিচুড়ি, একটু বেগুন ভাজা আর একটু ফ্রেঞ্চ ফ্রাই বসিয়ে দেবো। অনেকে আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে দিদি তুমি এই যে অ্যালুমিনিয়াম ফয়েল পেতে রান্না করো, এতে আগুন লেগে যায় না? আগুন একদমই লেগে যায় না, তবে ধরুন অনেকটা খাবার পড়ে আছে, সেই খাবারে অনেক সময় আগুন লেগে যায়। রান্না করতে করতে ধরুন অনেক সময় একটা আলুর টুকরো পড়ে গেল কি একটা ফুলকপি পড়ে গেল, সেইগুলোতে দেখি আগুন লেগে যায়। তাই রান্না হয়ে গেলে তখন ওইগুলোকে তুলে ফেলে দিলে আর আগুন লাগার ভয় থাকে না। মিনিট 5 কি সময় লাগে। একবার এই যে আবার ফয়েলটা চেঞ্জ করে দিলাম, আবার 1 সপ্তাহ পরে চেঞ্জ করব। আর হালকা হালকা করে শুধু মাঝে মাঝে শুধু এই সুইচগুলোকে একটু মুছে নিই। খুব সুন্দর করে যদি ফয়েল দিয়ে গ্যাসটাকে মুড়ে নেন, আর যেখানে বার্নারগুলো বসানো হবে অল্প করে সেখানটা যদি কেটে নেন, তাহলে একদমই গ্যাসটা নোংরা হয় না। এদেশে প্রচণ্ড রকমভাবেই দেখি অ্যালুমিনিয়াম ফয়েলের ব্যবহারের চল। খাবার দাবার ব্রেক করার জন্য যে বড় ওভেন হয়, সেখানেও দেখি অনেককে অ্যালুমিনিয়াম ফয়েল পেতে রাখেন যাতে সেটি নোংরা না হয়। আমি গ্যাসেও এরকমভাবে পেতে রেখে দিই যাতে গ্যাসটা কম নোংরা হয়। এয়ার ফ্রায়ারেও পেতে রেখে দিই যাতে এয়ার ফ্রায়ারের যে ট্রেটা আছে সেটা কম নোংরা হয়। জন্মদিনের পার্টি বা বিবাহবার্ষিকীর পার্টিতে কারোর বাড়িতে গেলে দেখি অ্যালুমিনিয়াম ফয়েলই তারা রান্না করে, আর তাতেই তারা আবার সার্ভ করে দেয়। চলুন, হয়ে গেছে, এবার রান্নাটা ঝপাঝপ বসিয়ে দিই। গতকাল রাতেই আমার পাশের বাড়ির বন্ধুকেও বলে দিয়েছিলাম যে আজকে আমাদের স্প্রিং ক্লিন আপে আসবে, যদি তোমার কিছু বাড়তি জিনিস থাকে রেখে দিও। তো ওর বাচ্চার প্যারাম্বুলেটারটা আর কার সিটটা রেখে দিয়েছিল, দেখলাম ওটাও নিয়ে আজকে চলে গেছে। আমাদের রামকৃষ্ণর প্যারাম্বুলেটারটাও এখনও আছে, ওটা আর এবছর দিলাম না, এবছর গরমটা কেটে যাক, যদি কোথাও যাওয়া টাওয়া হয়, বেশি তো হাঁটতে পারে না, তখন ওই প্যারাম্বুলেটারে বসিয়ে দিই। যেমন ওটা এবার খুব কাজে এসেছিলো এবছর যখন ডিজনিতে গেছিলাম, তখন সারাদিন হাঁটার পরে বিকাল থেকে দেখছি ছেলে নেতিয়ে পড়ছে, তখন ওই প্যারাম্বুলেটারটা বসিয়ে দিয়ে সন্ধ্যে অবধি তখন ঘোরানো হয়েছিল। চাল আর ডালটা ধোয়া হয়ে গেছে, তবে জলটা ফেলিনি, এই যে জলটা জগে করে নিয়েছি, দিয়ে এটা এবার আমার জবা গাছটাকে দিয়ে দেবো, ও আজকে একটু খিচুড়ি খাক। আর এটা আমার একটা তুক আছে জানেন, যেদিনকেই আমি খিচুড়ি বসাই বৃষ্টি বন্ধ হয়ে যায়। খুব বেশি এই শীতকালটা আর জল দিতে হলো না, খুব বৃষ্টিও তো হচ্ছিল, ওই সপ্তাহে 1 দিন কি 2 দিন করে জল দিই, যেদিনকে ওই চাল ধোয়া জলটা রাখি সেদিনকে। তবে গরমকালটাতে আবার রোজ জল দিতে হয়। যা, মোজাগুলো ভিজে গেল। বাইরের পাপোশটা তো বৃষ্টির জলে ভিজে গেছিলো, খেয়াল ছিল না, মোজা পরেই বেরিয়ে গেছি। দান খুলে ফেলি, নাহলে আবার সর্দি লেগে যাবে। ব্যাস, এদিকে পেঁয়াজ টমেটোও ভাজা হয়ে গেছে, একটুখানি হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু কষিয়ে নিয়ে এবার জল ঢেলে চাল আর ডালটা দিয়ে দেবো। এবার ধীরে ধীরে এই চাল ডাল সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি যে ভাজাগুলো করব, একটু বেগুন ভাজা একটু ফ্রেঞ্চ ফ্রাই করব, সেইগুলো ওদিকটা করে নেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে সোয়াবিনটার জন্য একটু জল গরম করতে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, ব্যাস সোয়াবিনটা একটুখানি ফুটে উঠুক, উঠলে এবার খিচুড়িতে ফেলে দেবো। বৃহস্পতিবার যেহেতু আমরা মাছ মাংস ডিমটা খাই না, সেদিনকে এই মুসুরির ডাল দিয়ে সোয়াবিনের খিচুড়িটা আবার ভারী সুন্দর লাগে। ব্যাস হয়ে গেছে, অল্প এবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো, আর খাবার সময় একটু করে ঘি নিয়ে নেব। বেগুনটা ভেবেছিলাম আগে ভাজবো, দিয়ে ভাবলাম আগে ভাজলে আবার বেগুনটা সেই খাবার সময় একদম ঠান্ডা হয়ে নেতিয়ে পড়বে, তার থেকে থাক খাবার আগে আগে ভাজবো। ওই জন্য বেগুনটাকে এখন ভাজতে দিচ্ছি। অল্প একটুখানি হলুদ, একটুখানি চিনি আর একটুখানি নুন দিয়ে নিলাম, দিয়ে এবার এইগুলোকে কম তেল দিয়ে বসিয়ে দেবো। 2 চামচ মতো তেল নিয়েছি ফ্রাইং প্যানে, দিয়ে এবার বেগুনগুলোকে বসিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে হালকা করে ভাজলে এগুলো সুন্দর ভাজা হয়ে যায়। অল্প তেলে একটু সময় লাগে, কিন্তু তেলটা একটু কম খাওয়া হয়, নাহলে তো বেগুন ভাজাতে দেখি যত তেলই দিই বেগুন সবাইকে টেনে নেয়। ব্যাস হয়ে গেছে বেগুনগুলো ভাজা, এখানটা রাখা থাক। এই সপ্তাহে সবজি বাজারের সঙ্গে সঙ্গে আবার এমনি বাজারেও একবার যেতে হবে, 2 দিন পরেই তো ভ্যালেন্টাইন্স ডে। এখানকার স্কুলগুলোতে আবার খুব ভালো করে ভ্যালেন্টাইন্স ডে পালন হয়, বাচ্চাদের জন্য কার্ড কিনে পাঠাতে হবে, স্কুল থেকে বলে দিয়েছে। তাই ভাবছি দোকানে যখন যাবো অল্প একটু কুকিও তুলে নেবো, বাচ্চাদের জন্য স্কুলে পাঠিয়ে দেবো, বাচ্চারা খুশি হবে। ব্যাস হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো কাটা,
একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, অল্প একটু নুন, গোলমরিচের গুঁড়ো, একটু হার্ব আর একটু তেল দিয়ে নিয়েছি। এবার 390 ডিগ্রি ফারেনহাইটে 10-12 মিনিটের জন্য এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে, চলুন দিয়ে এবার ওর বাবাকে খেতে। বেরিয়েছে এখন মেহাকে আনতে যাব বলে, একদম বৃষ্টি থেমে গেছে দেখুন। চারিদিকটা খুব সুন্দর রোদও বেরিয়ে গেছে আর রাস্তাগুলোও শুকিয়ে গেছে। রামকৃষ্ণকে স্কুল থেকে নিয়ে এসে স্নান করিয়ে খাবার দাবার খাইয়ে নিয়েছি, এখনও বসে বসে এখন আইপ্যাড দেখছে। যাচ্ছি এবার মেহুকে আনতে। কতদিন হয়ে গেল বাচ্চাগুলোকে নিয়ে একটু পার্কে যেতে পারি না এই ঠান্ডার জন্য। ঠান্ডাটা কেটে গেলে তারপর আবার বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে যেতে হবে। সেই নভেম্বর থেকে প্রায় বাচ্চাদের পার্কে যাওয়া বন্ধ, প্রায় 3-4 মাস হয়ে গেল বাচ্চারা বিকালবেলায় ঘরবন্দি। How long were you waiting? 5 minutes. Also, I need to show you something. How was the day? Good. Good. Yeah. কি হলো আজ স্কুলে? It was technically a normal day. নরমাল ডে। How was your day? গুড, ভালো। You look tired. চুলটা আঁচড়ায়নি বলে বোধহয়, চুলটা আঁচড়িয়ে নিলে ঠিক হয়ে যাবে। No, it's not your hair, it's your facial expression. ফেসিয়াল এক্সপ্রেশন। আমার মোটামুটি তো দিন শেষ। চ এবার আর 2-4 ঘন্টা, তারপরে তো বেডে চলে যাবো, আবার ফ্রেশ হয়ে যাবো। Okay. You need any help, tell me. ঠিক আছে, রাতে রান্নাটা তাহলে করবি। চ দাঁড়া, এখন দাঁড়াতে হবে, গাড়ি আসছে ফুফু করে, হাম নেই ঘুরা পায়েগা। ও দাঁড়ান, ট্র্যাশ ক্যানগুলোকে সব টেনে আনি, না হলে হাওয়ায় হাওয়ায় সব রাস্তায় চলে যাচ্ছে। যদিও এখনও সেই জোরে হাওয়াটা শুরু হয়নি, ওটা শুরু হবে সেই মার্চ-এপ্রিল থেকে। ব্যাস তোলা হয়ে গেছে, থাক ওখানে, চলুন এবার ভেতরে যাই। সন্ধ্যে 6:30 মতো বাজে এখন, আবার বৃষ্টিটা এলো ঝিমঝিমিয়ে। তবে কি সুন্দর এখন লাগছে দেখুন। সন্ধ্যে 7:30 মতো বাজে এখন, হয়ে গেছে রাতের রান্না। এই যে একটু ঝোলঝোল করে আলু চচ্চড়ি করেছি, আর গোটা গোটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, একটু ধনেপাতা দিয়ে দিয়েছি আর রুটি। চলুন এবার আমরা খেতে বসে যাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।